আসসালামু আলাইকুম। আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আপনারা অনেকেই ওয়ালটনের ফ্রিজ ক্রয় করতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে, কম দামে আপনারা পাচ্ছেন না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ওয়ালটন ফ্রিজ সর্বনিম্ন প্রাইসের ভিতরে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে জানিয়ে দেব ওয়ালটনের ফ্রিজে কীরকম প্রাইস রয়েছে এবং কত টাকা ডিসকাউন্ট হলে আপনারা কত টাকার মধ্যে ওয়ালটনের ফ্রিজ ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনি যদি একটি ফ্রিজ ক্রয় করেন সেক্ষেত্রে আপনার জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন কিংবা পুরাতন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার ওয়ালটন ফ্রিজ ছাড়া বিশনের ফ্রিজ এবং ইলেকট্রনিক্স ফার্নিচার জাতীয় বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা মিনা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার শোরুম, পূর্ব রসুলপুর, মেডিকেল রোড, কামরাঙ্গীর চর, ঢাকা 1211। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, সেখানেও আপনাদের ঠিকানা এবং ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে আপনাদের জন্য যে অফারটা নিয়ে আসছি সেই অফারটার ভিডিওটি শুরু করে দেই। ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স। ফার্স্টে আমরা আপনাদেরকে ওয়ালটন ফ্রিজের রিভিউ দেখিয়ে দিব। ওয়ালটন ফ্রিজের সর্বনিম্ন যে ফ্রিজটা রয়েছে সেখান থেকে আমরা সর্বোচ্চ পর্যন্ত রিভিউ দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের যদি এর ভিতরে কোনো ফ্রিজটি পছন্দ হয়ে থাকে সেই ফ্রিজটি আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ঢাকার ভিতরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং যদি বাইরে আপনারা ঢাকার সিটির বাইরে করতে চান তাহলে আপনারা কুরিয়ার করে নিতে হবে। দেন তাছাড়া আপনারা যদি আপনাদের অন্য কোনো কালার পছন্দ হয়ে থাকে কিংবা অন্য কোনো সিফটি পছন্দ হয়ে থাকে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে আমরা সরাসরি কোম্পানির সাথে ব্যবসা করি, কোম্পানির সাথে আমাদের ডিলারশিপ নেওয়া। তো অনেক সময় দেখা যায় আমাদের বিভিন্ন কালার থাকে, যেগুলো আমরা ডিসপ্লেতে রাখতে পারি না। তো চলুন আমরা ফার্স্টে শুরু করি ওয়ালটনের 176 লিটারের একটি ফ্রিজ দিয়ে আপনাদেরকে শুরু করতে যাচ্ছি আজকে। যে ফ্রিজটা হচ্ছে এই যে ফ্রিজটা দেখতে পারতেছেন, এই ফ্রিজটা, এটার ভিতরে দুইটা কালার রয়েছে, দুইটা কালার থাকবে। দেন এছাড়াও আদার্স কালার আছে যেগুলো আমরা কিন্তু ডিসপ্লেতে রাখতে পারিনি, কারণ একটা ফ্রিজ অনেকগুলো কালার থাকে যেগুলো সবসময় ডিসপ্লেতে রাখা সম্ভব নয়, যেহেতু ওয়ালটন অনেকগুলো মডেল রয়েছে। আপনাদেরকে যদি আমি একটু ওই সাইডগুলো একটু দেখাই, ওই যে ওই সাইডটা দেখতে পারতেছেন ওইখানেও কিন্তু আমাদের ফ্রিজ রয়েছে। ভিডিওটা একটু বড় হবে কিন্তু ওই পাশে আমাদের ফ্রিজ রয়েছে, ভিডিওটা একটু বড় হবে, তারপর আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। যদি আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাইতে পারি আর যদি না দেখাইতে পারি তাহলে আপনার অন্য একটা ভিডিওতে আমাদের অন্য যেই এগুলা থেকে যাবে ওগুলো আমি অন্য একটা ভিডিওতে রিভিউ করে দেখাবো। তো আমরা সর্বনিম্ন যে ফ্রিজটা আজকে আমাদের কাছে রয়েছে, এছাড়াও কিন্তু ছোট আরো কিছু ফ্রিজ রয়েছে যেটা হচ্ছে 132 লিটার, 157 লিটার, এই দুটো ফ্রিজও আমাদের কাছে আছে কিন্তু এখন আমাদের ডিসপ্লেতে নাই। তো ওইটাও আমরা দিতে পারবো আপনাদেরকে। আজকে আমরা যেটা রিভিউ করতে চলছি সেটা হচ্ছে 176 লিটারের ফ্রিজ। একটু যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে এখানে দেখতে পারতেছেন গ্রোস ভলিউমে রয়েছে 176 লিটার এবং নেট ভলিউমে রয়েছে 163 লিটার। এটা একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে লিটারে হিসাব করলে 176 লিটার আসবে গ্রোস ভলিউমে। দেন আপনারা যদি সিফটি দিয়ে হিসাব করেন তাহলে এটা সিফটি আসবে 10 সিফটি। অনেক সময় অনেক জায়গায় কিন্তু এটাতে 11 সিফটি করে বিক্রি করবে, কিন্তু তা না, এটা লিগাল সিফটি হচ্ছে 10 সিফটি। তো এটাই আজকের ভিডিওতে আমি একটু আপনাদেরকে হালকাভাবে রিভিউ করে দেখিয়ে দেবো ভিতরের অংশটা। এই যে দেখতে পারতেছেন ভিতরে ডিপ এবং নর্মাল সমান সমান রয়েছে, এটা ডিপটা এবং নর্মালটা কিন্তু সমান সমান। দেন এখানে ডিপের অংশে দুটা সেলফ রয়েছে এবং কিন্তু মোটামুটি ভালোই স্পেস রয়েছে। আপনার ফ্যামিলিতে যদি মেম্বার সংখ্যা 4-5 জন হয় তাহলে কিন্তু এটা আপনার জন্য বেটার হয়ে যাবে। দেন তার নিচের পরে রয়েছে, নিচের অংশটা দেখতে পারতেছেন, এখানে আইস বক্স রয়েছে, একটা চামিচ রয়েছে, দুইটা সেলফ এবং একটা সবজি বক্স রয়েছে। তার পাশে এখানে 3টা পকেট রয়েছে, এই যে 3টা পকেট দেখতে পারতেছেন। উপরেটা হচ্ছে এক ট্রে আর দ্বিতীয়টা এবং তৃতীয়টাতে আপনারা যে কোনো বোতল ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু এটার যে স্পেসটা মোটামুটি ভালোই স্পেস রয়েছে। তাছাড়া এখানে আমরা দেখতে পারতেছি একটি সিকিউরিটি সিস্টেম রয়েছে, যেটা একটি চাবিটা দেওয়া আছে এই জায়গায়। দেন একটা ওয়ারেন্টি কার্ড রয়েছে। তো ভিউয়ার্স, এবার আমরা ওয়ারেন্টি গ্যারান্টিটা সম্পর্কে একটু পরে আলোচনা করব। আপনাদেরকে হালকাভাবে আগে একটু রিভিউ করে নেই, কারণ ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলোতে একই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আপনাদেরকে একটু রিভিউ করে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আলোচনা করে নেব। তো এটা হচ্ছে 176 লিটারের ফ্রিজ। এটার প্রাইসটা রয়েছে মেবি 33,090 টাকা হবে। 33,090 টাকা বর্তমানে প্রাইসটা রয়েছে, আগে একটু বেশি ছিল এখন একটু কমেছে। তো এটার ক্ষেত্রে আপনারা পাবেন আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে 29,000 টাকা। অনলি 29,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এটা ক্রয় করতে পারবেন। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা কিন্তু বিক্রি করার চেষ্টা করি সবসময়। 29,000 টাকা হলে ক্রয় করতে পারবেন। আর 132 লিটারের যে ফ্রিজটা আপনাদেরকে আমি বলছিলাম যেটা হচ্ছে 8 সিফটি, মূলত ওইটা হচ্ছে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন হচ্ছে আপনার 23,500 টাকায়।
23,500 টাকা হলে 132 লিটারের ফ্রিজটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তারপর 157 লিটারের যে ফ্রিজটা রয়েছে 9 সিফটি, ওই ফ্রিজটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আপনারা হচ্ছে 26,000 টাকায়। 26,000 টাকা হলে ওই ফ্রিজটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন, যেটার প্রাইস রয়েছে মেবি 29,690 টাকা। তো ভিউয়ার্স, এরপরে যে ফ্রিজটা রয়েছে সেই ফ্রিজটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কালার, এটা হচ্ছে ভিশনের, এটা আমরা পরে দেখাবো। এটা অন্য একটা ভিডিওতে আপনাদের ভিশন ফ্রিজ, আমাদের কাছে ভিশন ফ্রিজও রয়েছে, এগুলো আমরা রিভিউ করে দেখিয়ে দেবো আপনাদের অন্য একটা ভিডিওতে। আজকে যেহেতু ওয়ালটন করতে যাচ্ছি, ওয়ালটনই আপনারা দেখতে থাকুন। দেন এখানে রয়েছে দুইটা কালার দেখতে পাচ্ছেন, দুইটা সেম সাইজ, দুইটাতে লিটার রয়েছে 213 লিটার। এই যে একটু যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে গোডরেজ ভলিউম দেখতে পাচ্ছেন 213 লিটার এবং নেট ভলিউম রয়েছে 176 লিটার। তো ভিউয়ার্স, এটার কিন্তু বিভিন্ন কালার রয়েছে, এটাতে প্রায় আপনার 15 থেকে 16টা কালার আছে আমাদের কাছে। তো এখানে দুইটা কালার আমরা ডিসপ্লে দিয়ে রাখছি, এটা দেখতে পাচ্ছেন নতুন কালার, সুন্দর একটা চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন। এবং ভিউয়ার্স, আপনাদের অনেক সময় অনেক কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলোর উত্তর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেব। তো আপনারা একটু রিভিউটা দেখে নেন। এটা হচ্ছে 213/176 লিটারের ফ্রিজ। তো এটার যদি আপনারা সিফটিতে হিসাব করেন তাহলে এটার সিফটি আসবে হচ্ছে কি আপনার প্রায়, এটার সিফটিটা আসবে আপনার 11 সিফটি, মেবি 11 সিফটি আসবে, কারণ এটা কিন্তু অন্যান্য জায়গায় 12 সিফটি করে বিক্রি করে, যার জন্য আমি একটু বাইরে গেছিলাম। এটা হচ্ছে 11 সিফটি হবে। তো আপনারা অনেক সময় অনেক জায়গায় ধোকা খাইতে পারেন, যার জন্য আমি কিন্তু সম্পূর্ণটা বলেই দিলাম যে এটা হলো মূলত 11 সিফটি। আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, যে ভিডিওটাতে আমি কিন্তু 12 সিফটি করে আপনাদেরকে রিভিউ করেছিলাম, যেহেতু অনেকে এটার 12 সিফটি বলে, এই জন্য অনেক আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হলো মূলত 11 সিফটি ফ্রিজ। তো এটার ভিতরের অংশগুলো যদি আমি একটু রিভিউ করে দেখাই, এই যে ভিতর অংশটা দেখতে পাচ্ছেন, এটা ডিপ এবং নরমাল সমান সমান একটা ফ্রিজ 50-50। এটা মোটামুটি ভালোই স্পেস রয়েছে, এটার ভিতরে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো স্পেস রয়েছে। উপরে এক ট্রে রয়েছে, আইস বক্স, তারপর একটা সামিজ রয়েছে। দেন নিচের অংশটা যদি আপনাদেরকে দেখে, সেম ওই যে 10 সিফটির মতোই দুইটা সেলফ রয়েছে এবং একটা সবজি বক্স রয়েছে। সবজি বক্সটাও মোটামুটি ভালো মানের সবজি বক্স, এখানে স্পেসটাও মোটামুটি ভালো রয়েছে, সবজি বক্সের স্পেসটা দেখতে পারতেছেন। দেন এখান থেকে আপনারা উপরে দেখতে পারতেছেন, এই পকেট দেখতে পারতেছেন, তিনটা পকেট, যেখানে এক ট্রে থাকবে উপরে এবং দুইটাতে আপনারা বোতল ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি হালকা পাতলা আপনাদেরকে রিভিউ করে দেখে দিলাম। আপনারা যেটা কোনো স্পেসিফিক ভাবে আরো রিভিউ চান, কোনো ভিডিও কোনো ফ্রিজটাতে আপনাদের যেটা পছন্দ হচ্ছে ওটাতে যদি রিভিউ চান, সেটা আপনারা আমাদেরকে জানাবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। অবশ্যই আমরা ওটার ভিডিও আপনাদেরকে স্পেসিফিক ভাবে আলাদা দিয়ে দেব। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন ভিশনের একটা নতুন কালার আছে, এটাও আমি রিভিউ করে দেব নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। তো এই দুইটা আপনাদেরকে এখন রিভিউ করে দেখালাম, এবং তারপরে আপনাদেরকে আমি যে ফ্রিজটা রিভিউ করতে চলছি সেটা হচ্ছে আপনার এখানে যে মূলত এটা 14 সিফটি একটা ফ্রিজ, ডিপ নরমাল সমান সমান ফ্রিজ। তো এটার প্রাইসটা রয়েছে এটার রয়েছে লিটার রয়েছে 250/244 লিটার। ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, এটার যে প্রাইসটা একটু বলে নিচ্ছি। 11 সিফটির যে প্রাইসটা, এই প্রাইসটা রয়েছে মেবি 35,990 টাকা। তো এটা ডিসকাউন্টে আমাদের কাছে পাচ্ছেন মাত্র 31,000 টাকায়, 31,000 না 30,500 টাকা। আপনাদের জন্য আজকের ভিডিওতে যারা দেখে যারা অর্ডার করবেন 30,500 টাকা, অনলি 30,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে 11 সিফটি ফ্রিজটি ক্রয় করতে পারবেন। তো এইটার সম্বন্ধে একটু আলোচনা করে নেই। এটা হচ্ছে ডিপ নরমাল সমান সমান একটি ফ্রিজ, এবং এর যে ইটা রয়েছে 250 লিটার, পুরোজ ভলিউমে 250 লিটার, মূলত 14 সিফটি একটি ফ্রিজ, লিটার হিসাব করলে 14 সিফটি একটি ফ্রিজ, এবং নতুন কালার, সম্পূর্ণ নতুন আছে এই কালারটা, 2 মাস আগে লঞ্চ হয়েছিল এই কালারটা, আপনারা দেখতে পারতেছেন সুন্দর একটি কালার। এটাও ডিপ নরমাল সমান সমান একটি ফ্রিজ। এই যে ভিতর অংশটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে ডিপ নরমাল সমান সমান একটি ফ্রিজ রয়েছে, এখানে দেখতে পারতেছেন খুবই সুন্দর মানের। এটা তো সেম দুইটি সেলফ, উপরে দুইটি সেলফ, নিচে দুইটি সেলফ এবং 3টি পকেট রয়েছে। তো মোটামুটি স্পেস এটার মধ্যে অনেক ভালো, আপনারা লিটার দেখে অবশ্যই বুঝতে পারছেন যে মোটামুটি এটার ভিতরে অনেকটা ভালো। তো এটার প্রাইসটা রয়েছে মেবি 41,990 টাকা, এটা ডিসকাউন্টে আমাদের কাছে পাচ্ছেন আপনারা 35,500 টাকা। 35,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এটা ক্রয় করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা হোম ডেলিভারি চান ঢাকার ভিতরে, অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন, তবে দূরত্ব অনুযায়ী আপনাদের ভাড়াটা বহন করতে হবে, দূরত্ব অনুযায়ী আপনারা ভাড়াটা বহন করবেন। তো ভিউয়ার্স, তারপরে আমি যে ফ্রিজটি আপনাদেরকে সাথে শেয়ার করব সেটি হচ্ছে এই ফ্রিজটি। আপনারা দেখতে হয়তো একটু সমস্যা হতে পারে, কারণ আমার ডিসপ্লেটা এলোমেলো, এই জন্য আমি একটু দেখাইতে হয়তো সমস্যা হতে পারে আপনাদের সাথে। তো আপনাদেরকে আমি চেষ্টা করব সর্বোচ্চটুকু দিয়ে দেখানোর জন্য। এই ফ্রিজটা দেখতে পারতেছেন, এইখানে এই ফ্রিজটাতে আপনারা মূলত এই ফ্রিজটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস রয়েছে, একটা নতুন মডেলের ফ্রিজ, সম্পূর্ণ নতুন লঞ্চ হয়েছে এই ফ্রিজটা। এটাতে লিটার দেখতে পারতেছেন, আপনাদেরকে একটু যদি দেখাই, গ্রোস ভলিউমে 357 লিটার এবং নেট ভলিউমে 345 লিটার, বিশাল বড় একটা ফ্রিজ। আর এবং এটা কিন্তু প্রচুর পরিমাণ হাইটে কিন্তু প্রচুর পরিমাণ চওড়া, যদি একটু আপনারা লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন, এটা কিন্তু চওড়াটা প্রচুর পরিমাণ চওড়া, এবং ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, হিউজ পরিমাণ জায়গা দেখতে পারতেছেন, হিউজ পরিমাণ জায়গা রয়েছে।
যাদের বড় ফ্রিজের প্রয়োজন হয়, এটা লিটার সিফটিতে হিসাব করলে মূলত 20 সিফটি আসবে, 20 সিফটি একটা ফ্রিজ। তো এর কিন্তু উপরে এবং নর্মালে এবং ডিপে দুই জায়গায় পকেট রয়েছে। যদি একটু দেখেন আপনারা, একটু লক্ষ্য করেন, একটু লক্ষ্য করে দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু ডিপোর পকেট রয়েছে এবং নর্মালেও পকেট রয়েছে। এবং এক ট্রেগুলো খুবই কিন্তু চমৎকার মানের এক ট্রে দিয়েছে। এই যে এক ট্রেগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার মানের এক ট্রে, এগুলো কিন্তু খুবই ভালো। এবং এর যে ভিতরে স্পেসটা, খুবই বড় একটি ফ্রিজ। এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন খুবই বড়, এবং সবজি বক্সটাও কিন্তু অনেক সুন্দর মানের একটি সবজি বক্স ইউজ করা হয়েছে এই জায়গায়। তো ভিউয়ার্স, এটা কিন্তু মোটামুটি নতুন মডেলের, বছর খানিক হবে সম্ভবত নতুন বের করেছে, এই মডেলটা আগে ছিল না। এটা 20 সিফটি একটি ফ্রিজ, ডিপ নরমাল সমান সমান একটি ফ্রিজ। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের কাছে অন্যান্য ফ্রিজও রয়েছে। ভিডিওটি বেশি লং হয়ে যাবে, যার জন্য আমি কিন্তু ভিডিওটি আর লং করতে চাচ্ছি না। আমি কিন্তু এটার প্রাইসটা বলে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে তারপর আমি কিন্তু ভিডিওটা স্টপ করে দেবো। তো মেবি এটার প্রাইসটা রয়েছে মেবি 48,690 টাকা। এটা আমাদের কাছ থেকে আপনারা যদি ক্রয় করেন তাহলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আপনারা 41,000 টাকায়। অনলি 41,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এটা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের প্রশ্নের কিছু জবাব আমি আপনাদেরকে সাথে শেয়ার করব। যে প্রশ্নগুলো হচ্ছে, নাম্বার 1 প্রশ্ন, গ্যারান্টি ওয়ারেন্টি। এটা কি রকম কি গ্যারান্টি পাবো আমরা ক্রয় করলে ওয়ালটন ফ্রিজের, সে সম্পর্কে একটু আলোচনা করে নিই। তো এখানে ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা স্টিকারে দেখতে পেয়ে যাবেন, এই যে স্টিকারগুলো দেখতে পারতেছেন, এখানে এই স্টিকারগুলোতে লেখা আছে কম্প্রেসার 12 ইয়ার্স গ্যারান্টি। যেটার যে একটা ফ্রিজের মূল হচ্ছে কম্প্রেসার। আপনার কম্প্রেসারটা 12 ইয়ার্স কোম্পানি গ্যারান্টি দিয়ে দিবে। কম্প্রেসারে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে কোম্পানি কিন্তু আপনার কম্প্রেসারটা চেঞ্জ করে নতুন কম্প্রেসার দিয়ে দিবে, এটা কিন্তু গ্যারান্টি। আর ওয়ারেন্টির ক্ষেত্রে হচ্ছে আপনি 5 বছরের ওয়ারেন্টি, আপনার সেল সার্ভিস যেটাকে বলা হয় সেটা হচ্ছে সেল সার্ভিস। সেটা হচ্ছে আপনি 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি সার্ভিস পেয়ে যাবেন, যে সার্ভিসটা আপনাকে হোম সার্ভিস দেওয়া হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, সেখান থেকে কিন্তু আপনারা আমাদের কাছে হোম সার্ভিস পেয়ে যাবেন কোম্পানির পক্ষ থেকে। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুবিধাজনক, এবং এই কারণে কিন্তু ওয়ালটন ফ্রিজগুলো সবচেয়ে চাহিদার শীর্ষে থাকে। তো এই জন্য আপনাদেরকে অবশ্যই আপনারা কিছু করতে হবে না, জাস্ট আপনারা একটু নক দেবেন, অবশ্যই আপনারা হোম সার্ভিস পেয়ে যাবেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। তো ভিউয়ার্স, এছাড়া যে ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টি গেল, তারপরে ডোরের একটা গ্যারান্টি দিয়েছে বর্তমানে। ডোর, এই যে ডোরগুলো দেখতে পাচ্ছেন, দুইটা ডোর, এই দুইটা ডোরের গ্যারান্টি রয়েছে, যে গ্যারান্টিটা থাকবে আপনার 3 বছর। 3 বছর পর্যন্ত আপনারা ডোরের গ্যারান্টি পেয়ে যাবেন। এবং স্পেয়ার পার্টস পাতিগুলা, যে পার্টস পাতি রয়েছে ভিতরে কম্প্রেসার এবং ডোর ছাড়া অন্যান্য পার্টস পাতিগুলো, এই ক্ষেত্রে কিন্তু আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন 4 বছরের। তবে এই ক্ষেত্রে কথা আছে, আপনারা কিন্তু বাসাবাড়িতে ইউজ করলে এটা হচ্ছে বাসাবাড়ির জন্য। আর যদি আপনারা রেসিডেন্সিয়াল আর যদি আপনার কমার্শিয়াল ইউজ করেন, কমার্শিয়াল বলতে দোকান বোঝায়, আপনারা যদি দোকানে ইউজ করেন তাহলে কম্প্রেসার গ্যারান্টি পাবেন 4 ইয়ার্স। আপনার সেল সার্ভিস পাবেন হচ্ছে গিয়ে 2 ইয়ার্স, এবং স্পেয়ার পার্টস 2 ইয়ার্স, কম্প্রেসার এই ডোরের গ্যারান্টি পাবেন 1 ইয়ার্স। এটা হচ্ছে দোকানে ব্যবহার করার জন্য। তো ভিউয়ার্স, আপনাদের আরেকটা প্রশ্নের জবাব আজকের ভিডিওতে আমি দেবো, সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে এই গ্লাসগুলো কিরকম, মানে ভাঙবে কি ভাঙবে না। মানে আসলে এগুলা কিন্তু খুবই টেম্পারেচার একটি গ্লাস এবং অনেক মজবুত মানের একটি গ্লাস। এগুলো কিন্তু সামান্য বাড়িতে আপনার ভাঙবে না, সামান্য বাড়িতে এটা ভাঙবে না। তবে জোরে বাড়ি দিলে ভেঙে যাবে। জোরে বাড়ি দিলে আপনার যে কোনো কিছু ভাঙতে বাধ্য, লোহা হলেও লোহা কিন্তু ভাঙতে বাধ্য, জোরে বাড়ি দিলে ভেঙে যাবে, কিন্তু সামান্য বাড়িতে এগুলো কিছুই হবে না। আরেকটি প্রশ্ন হচ্ছে, যেটা হচ্ছে এটা কালারগুলো কি নষ্ট হয়ে যায় কিনা। তো ভিউয়ার্স, এখানে লক্ষ্য করেন, একটু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কিন্তু গ্লাস। আর এই গ্লাসের ভিতরে কিন্তু এটা যে কালারটা হচ্ছে গ্লাসের ভিতরে, এটা কিন্তু বাহিরে না। এই কালারটা হচ্ছে, প্রিন্টটা হচ্ছে সম্পূর্ণ গ্লাসের ভিতরে, তার উপর দিয়ে গ্লাসটা সেট করা হয়েছে। তো এখান থেকে আপনারা বুঝতে পারতেছেন যে এইটার ভিতরে কিন্তু হাওয়া বাতাস প্রবেশ করার মতো কোনো ব্যবস্থা নাই। তো এখানে কালার নষ্ট হওয়ার কিছুই নাই। আপনারা যতদিন আপনার ঘরে এই ফ্রিজগুলো থাকবে ততদিন আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া। মানে কোনো কালার চেঞ্জ হওয়ার মতো কোনো সম্ভাবনাই নাই। এটা 100% আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটা লাইক করে দিন, এবং যারা আমাদের কাছ থেকে ফ্রিজ ক্রয় করতে চান আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আপনারা যদি সরাসরি আইসা ক্রয় করতে চান, দেখে শুনে বুঝে ক্রয় করবেন, যে না আমি দেখে শুনে বুঝে আমার মাল আমি ক্রয় করব, তাহলে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা মিনা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার শোরুম, পূর্ব রসুলপুর মেডিকেল রোড, কামরাঙ্গী চর, ঢাকা 1211। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন আইটেম, যেমন ফার্নিচার আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, প্লাস্টিক, আরএফএল, বেঙ্গল প্লাস্টিকের ইত্যাদি ইত্যাদি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তাছাড়া মালয়েশিয়ান কাঠের খাট, সুকেস, ওয়ার্ড্রোব ইত্যাদি জিনিস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে তিনটি শোরুম রয়েছে। তো ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আমাদের শোরুমে আসার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।